ইংলিশ কম্পোজিশন পপুলেশন গ্রোথ হিন্ডার্স ডেভেলপমেন্ট বা পপুলেশন প্রবলেম ইন বাংলাদেশ, যে বাংলাদেশের জনসংখ্যার সমস্যা এই বিষয়ে একটা কম্পোজিশন লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে পাঞ্জারি এইচএসসি ইয়াং লার্নার্স কমিউনিকেটিভ ইংলিশ মডেল কোশ্চেন সেকেন্ড পেপার এই গাইডটি থেকে। কম্পোজিশনের শুরুতে বলা হচ্ছে বাংলাদেশ হ্যাজ এ পপুলেশন অফ 16 crore, বাংলাদেশে প্রায় 16 কোটি লোক রয়েছে। দ্য গ্রোথ রেট অফ পপুলেশন ইজ 1.02%, while the density is 1106 পার স্কোয়ার কিলোমিটার, যে বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার প্রায় 1% এবং জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 1100 মানুষের মতো। বাংলাদেশ স্ট্যান্ডস টপ মোস্ট ইন দ্য ওয়ার্ল্ড ইন পপুলেশন ডেন্সিটি, অর্থাৎ অধিক ঘনত্ব বিশিষ্ট জনসংখ্যাপূর্ণ দেশের ভিতরে বাংলাদেশের অবস্থান উপরের দিকে। পপুলেশন ওয়াইজ বাংলাদেশ স্ট্যান্ড 7th, while এরিয়া ওয়াইজ ইট ইজ দ্য 92nd, অর্থাৎ বাংলাদেশে আয়তনগত দিক থেকে বাংলাদেশের পৃথিবীর দেশগুলোর মাঝে অবস্থান 92তম, কিন্তু জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান 7ম। বাংলাদেশ ইজ এ ডেভেলপিং কান্ট্রি, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। 20.5% of its people live below the poverty line, while 10.5% below absolute poverty, অর্থাৎ বিবিএস বা বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান ব্যুরোর এক প্রতিবেদনে বলা হচ্ছে যে বাংলাদেশে দরিদ্র সীমার নিচে লোক বাস করে প্রায় 20%, আর 10% লোক বাস করে অতি দরিদ্র নিচে। দ্য র্যাপিড গ্রোথ অফ পপুলেশন ইজ দ্য মেইন কজ অফ পোভার্টি ইন বাংলাদেশ, মূলত দরিদ্রতার কারণে বাংলাদেশের জনসংখ্যা বিপুল পরিমাণে বাড়ছে। প্রিভিয়াসলি দ্য পপুলেশন গ্রোথ রেট ইজ সো হাই দ্যাট নো প্রোগ্রামস অফ পভার্টি রিডাকশন ক্যান কোপ উইথ ইট টু ইমপ্রুভ দ্য সিচুয়েশন, পূর্বে জনসংখ্যা বৃদ্ধির হার এত ছিল যে কোনোভাবেই এটাকে লাগাম দেওয়া যাচ্ছিল না, দরিদ্রতাকে লাগাম দেওয়া যাচ্ছিল না। দ্য পপুলেশন ওয়াজ গ্রোয়িং অ্যাট অ্যান অ্যালার্মিং রেট ইন বাংলাদেশ হোয়ার অ্যাজ দ্য ল্যান্ড ইজ লিমিটেড, যে বাংলাদেশের আয়তন যেহেতু সীমিত, এখানে অতি জনসংখ্যা বৃদ্ধি পাওয়া বাংলাদেশের জন্য একটি হুমকি। সো দ্য ল্যান্ড ইজ বিং ডিভাইডেড অ্যান্ড সাব ডিভাইডেড অ্যামং দ্য ডিসেন্ডেন্টস, তাই ওই সম্পত্তিগুলো দেখা যাচ্ছে তাদের উত্তরসূরির মাঝে ভাগাভাগি হয়ে যায়, এতে করে জায়গা কমে যায়। দ্য চিলড্রেন আর গ্রোয়িং ইন্টু ইউথস, দে আর ম্যারিং অ্যান্ড বিল্ডিং নিউ হাউস টু লিভ উইথ দেয়ার ইন্ডিভিজুয়াল ফ্যামিলিজ, এরপরে সন্তান বড় হয়, তারা বিয়ে করে, নতুন পরিবার নিয়ে তারা আলাদা জায়গায় বসবাস করা শুরু করে। দিস ফেনোমেনন ইজ টেকিং অ্যাওয়ে দ্য এগ্রিকালচারাল ল্যান্ড ফ্রম দ্য প্যারেন্টস, এতে বাবা মার যে কৃষি বসতি, জায়গা জমি ভিটে মাটি এগুলো কমে যাচ্ছে। হাউএভার দ্য রেট ইজ এ লিটল লোয়ার নাও, কিন্তু বর্তমানে এই রেটটা একটু কম, কারণ জনসংখ্যা বর্তমানে একটু নিচের দিকে, নিম্নমুখী। দ্য বিল্ডিং অফ নিউ হাউসেস ইন দিস ওয়ে ইজ রিডিউসিং দ্য টোটাল কাল্টিভেবল ল্যান্ড, এইভাবেই কিন্তু চাষযোগ্য জমির পরিমাণ কমছে। দিস ইভেনচুয়ালি রিডিউসেস দ্য প্রোডাকশন অফ এগ্রিকালচারাল ক্রপস, এভাবেই কৃষি শস্যের উৎপাদন কমে যাচ্ছে। সো অন ওয়ান হ্যান্ড দ্য পপুলেশন ইজ গ্রোয়িং, অন দ্য আদার হ্যান্ড ফুড প্রোডাকশন ইজ ডিক্রিজিং, তো একদিকে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং অন্যদিকে খাবারের যে উৎপাদন সেটি কমছে। ওয়িং টু দিস সিচুয়েশন, এই সমস্যার কারণে দ্য রিচ আর বিকামিং পোর অ্যান্ড দ্য পোর পোর, আর ধনী আরও মানে ধনী গরিব হচ্ছে এবং গরিব আরও গরিব হচ্ছে। দ্য প্রোডাকশন অফ ক্রপস ইজ বিং ইনক্রিজ থ্রু ইউজিং হাই ইয়েল্ডিং ভ্যারাইটি অফ সিডস, বাট এগেইন দিস ইনক্রিজড প্রোডাকশন ক্যান নট ক্যাটার টু দ্য নিডস অফ দ্য ফাস্ট ইনক্রিজিং মাউন্টস, যে বর্তমানে তো অতি উচ্চ ফলনশীল জাতগুলো আবিষ্কার হওয়ার কারণে, বীজ আবিষ্কার হওয়ার কারণে ফলন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই ফলন বৃদ্ধির হার, এই যে ফাস্ট গ্রোয়িং যে মাউথ, অর্থাৎ বেশি বেশি জনসংখ্যা বৃদ্ধির ফলে এদেরকে চাহিদা পূরণ করতে পারছে না। আবার জব অপরচুনিটিস আর লিমিটেড, চাকরির ক্ষেত্রগুলো কমে আসছে। নো নিউ ইন্ডাস্ট্রি ইজ বিং সেট আপ, নতুন কোনো ইন্ডাস্ট্রি বা কারখানা স্থাপিত হচ্ছে না। নো নিউ বিজনেস ইজ ফ্লারিশিং টু ক্রিয়েট দ্য এমপ্লয়মেন্ট অপরচুনিটিস ফর দ্য নিউ কামার্স ইন দ্য জব মার্কেটস, জব মার্কেটে আগত নতুন নতুন ক্যান্ডিডেটদের জন্য নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ হচ্ছে না। দ্য নাম্বার অফ আনএমপ্লয়েড পিপল ইজ গ্র্যাজুয়ালি ইনক্রিজিং, এবং বেকার লোকদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দিস সিচুয়েশন ইজ ক্রিয়েটিং এ নেগেটিভ কন্ট্রিবিউশন টু দ্য পার ক্যাপিটা ইনকাম অফ দ্য পিপল অফ দ্য কান্ট্রি, এবং এতে করে মাথাপিছু যে আয় দেশের মানুষের সেটি কমে যাচ্ছে। অ্যাজ এ রেজাল্ট দ্য পোভার্টি সিচুয়েশন ইজ অ্যাগ্রেভেটিং অ্যান্ড ইট ইজ বিকামিং ওয়ার্স, যে পোভার্টি সমস্যা আরও দিনে দিনে খারাপ হচ্ছে। দ্য স্ট্যান্ডার্ড অফ লিভিং অফ দ্য পিপল ইজ গোয়িং ডাউন, মানুষের জীবনযাত্রার যে মান সেটি কমে যাচ্ছে, নিম্নমুখী হচ্ছে। দ্য গভর্নমেন্ট হ্যাজ অ্যাডপ্টেড পপুলেশন রিডাকশন স্ট্র্যাটেজি পেপার টু রিডিউস দ্য পোভার্টি অফ দ্য কান্ট্রি। Besides, the NGOs and donor countries are also implementing poverty alleviation programs through microcredit finance and other ways.
But all these robust programs are being washed away by the powerful waves of rapid population growth. As a result, the poverty situation of the country is either remaining the same or deteriorating. অর্থাৎ এই যে সরকার যে বিভিন্ন প্রজেক্ট গ্রহণ করেছে, বিভিন্ন এনজিও, বিভিন্ন দাতা দেশ পোভার্টি প্রশমন করার জন্য বিভিন্ন মাইক্রো ক্রেডিট ফাইন্যান্সের ইন্ট্রোডাকশন করা হয়েছে, বিভিন্ন প্রোগ্রাম করা হচ্ছে, কিন্তু তারপরও র্যাপিড পপুলেশন গ্রোথের কারণে এই সব প্রজেক্ট, এসব প্রোগ্রাম পেরে উঠছে না। ফলে কি হচ্ছে, বাংলাদেশের সিচুয়েশন দিনে দিনে আরও খারাপ হচ্ছে, হয় একই থাকছে বা আরও ডিটেরিওরেটিং, অর্থাৎ অবনতির দিকে যাচ্ছে। তো এই যে কম্পোজিশনটি, যে পপুলেশন প্রবলেম ইন বাংলাদেশ, এখানে বলা হচ্ছে বাংলাদেশের আয়তন লিমিটেড কিন্তু জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এতে করে বাংলাদেশে খাদ্যের চাহিদা দেখা দিচ্ছে, আনএমপ্লয়মেন্ট দেখা দিচ্ছে, দরিদ্রতা দেখা দিচ্ছে। এতে জীবনযাত্রার মান কমে যাচ্ছে, স্ট্যান্ডার্ড অফ লিভিং যেটা, এটা দিনে দিনে ইজ গোয়িং ডাউন, আরও খারাপ হচ্ছে। এবং এই সমস্যা যেটা, সেটা দিনে দিনে খারাপ থেকে আরও খারাপ হচ্ছে, এবং ধনী ধীরে ধীরে গরিব হচ্ছে, এবং যারা গরিব, দ্য পোর আর বিকামিং পোরার, এবং গরিবেরা ধীরে ধীরে আরও গরিব হচ্ছে। তো সরকার বিভিন্ন মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম চালু করছে, বিভিন্ন ঋণ ব্যবস্থা চালু করছে, বিভিন্ন ভর্তুকি দিচ্ছে, বিভিন্ন এনজিও এদিকে এগিয়ে আসছে, কিন্তু এই যে ফাস্ট গ্রোয়িং জনসংখ্যার সাথে এরা তাল মিলিয়ে চলতে পারছে না। এই জন্য ওই সিচুয়েশনটা হয় সেম থাকছে, না হয় ডিটেরিওরেটিং, অর্থাৎ আরও অবনতির দিকে যাচ্ছে। তো এই কম্পোজিশনটি পড়া হলো পাঞ্জারি এইচএসসি ইয়াং লার্নার্স কমিউনিকেটিভ ইংলিশ মডেল কোশ্চেন সেকেন্ড পেপার এই গাইডটি থেকে।